দেখুন এখানে ডলার দিয়ে অসাধারণ একটা গেম চলতেছিল। এই গেমের নিজের হাতে থাকা জিনিস যে যত দূরে নিতে পারবে পাশে থাকা ডলার গুলো তার হয়ে যাবে। প্রথমে এই মেয়েটা আসে গেমটা খেলার জন্য, কিন্তু মেয়েটা রিংটা বেশি দূরে নিতে পারে না, এই জন্য মেয়েটা তেমন একটা ডলার পায় না। তারপরে এই মেয়েটা আসে সবগুলো ডলার জেতার জন্য, কিন্তু কাপটা ঘুরে গিয়ে ডলারের পিছনে চলে যায়, এই জন্য মেয়েটা কোনো ডলার পায় না। এরপরে মেয়েটা টিপটা মারলে টেবিলের বাইরে চলে যায়, এই জন্য মেয়েটার মন খারাপ হয়ে যায়। আর টেস্টের মেয়েটার সাথে যা হয় তা দেখে আপনি অবাক হবেন। তার আগে হে আল্লাহ, এই জান্নাতি পাথর দেখে যে শেয়ার করে দিবে তাকে মরার আগে একবার হলেও মক্কা হজ করার তৌফিক দান করুন। আর টেস্টে কিন্তু মেয়েটা ফুতুল দিয়ে গেমটা খেলতে গেলে তার মধ্যে কিছু একটা শব্দ শুনতে পায়, আর মেয়েটা সেটা দেখার জন্য ফুতুলটা ভেঙে ফেলে, আর তখন সে তার মধ্যে গোল্ডের একটা চেন পায়।